কালারটা দেখবেন। মিক্স হওয়ার পরে এটা কিন্তু ফেনা দেখেন পুরা ভরে গেছে। ওয়াও, দেখছেন চমৎকার। কতটুকু ফেনা হয়েছে? 160 টাকা। খরচ গেল ওই পাশে কত ভাই? 40 টাকা খরচ। 40 টাকা খরচ। 15 টাকা দুধ দিলাম, 15 টাকা কফি দিলাম, 10 টাকা চিনি দিলাম, ঠিক আছে? তো এখানে 40 টাকায় আপনার মনে করেন যে 120 টাকা প্রফিট। 120 টাকার মতো প্রফিট। রং চা করে দেখাবো। হ্যাঁ, রং চা করতে কি কি লাগবে? দারুণ কালার আসছে। তো 5 কাপ 50 টাকা হইলে আপনার 10 টাকা খরচ। ধরেন আপনার এখানে একটু কম আছে, যাক আমি আপনার ধরেন এটা 5 টাকাই ধরলাম, এটা 10 টাকা করে ধরলাম, 45 টাকা, 10 টাকা খরচে রং চায় 35 টাকা। 35 টাকা প্রফিট। দেখেন এখন আমরা কিন্তু দুধ চা করব, আর দুধ চায়ের কালারটা কিভাবে আসে সেটা আপনারা দেখবেন। কফির মতো এখানেই ভাই ফেনা হয়ে গেল। জি, এটা তো সম্ভব। তো গরম ধোয়া উঠতেছে একদম। আমাদের তাহলে খরচ হয় 10 টাকা আর 15 টাকা, 25 টাকা খরচ। 15 টাকা করে যদি ধরি, হ্যাঁ 15 টাকা করে ধরুন। 60 আর ওই পাশে 10, 70। জি, 55 টাকা প্রফিট। অন এভারেজ 55, একদম সর্বনিম্ন 55। আর মেশিন যতদিন টিকে থাকবে ততদিন লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনারা। ওকে, ঠিক আছে? 5 বছরের পার্টস রিপ্লেসমেন্ট, যে কোনো কিছু জ্বলে যাক পুড়ে যাক কোনো সমস্যা নাই, ফ্রি অফ কস্টে সার্ভিস করে দিব। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই কিন্তু ফারাজ কর্পোরেশনকে চিনেন, যারা এক্সপ্রেসো কফি মেকার সম্পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি করে পুরো বাংলাদেশে বিক্রি করে থাকে। আমরা আজকে তাদের অফিসে চলে আসছি, আর আমরা আজকে আপনাদেরকে দেখাবো এক্সপ্রেসো কফি মেকার। অনেকেই ভাবতে পারেন যে ভাই এই ভিডিওটা রেগুলার দেওয়ার কারণ কি? আপনারা অনেকেই কিন্তু বিভিন্ন ক্যাফেটেরিয়া স্থাপন করেছেন, বিভিন্ন রেস্টুরেন্ট চালান, কিংবা নতুন কোনো বিজনেস আইটেম খুঁজতে যাচ্ছেন যেখানে একবার ইনভেস্টে সবসময় ইনকামের একটা রাস্তা খুঁজে বেড়ান। আজকে আমরা বলবো না যে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, তবে আপনি এক্সপ্রেসো কফি মেকারের মাধ্যমে আপনার রানিং ব্যবসায় নতুন একটা ইনকামের রাস্তা তৈরি করে নিতে পারবেন। এমনকি যার একদমই ইনকাম নাই, সে একটা নতুন ব্যবসা স্থাপন করতে পারবেন। আমরা ফারাজ কর্পোরেশনে চলে আসছি, যারা কিন্তু নিজস্ব কারখানায় এই প্রোডাক্টগুলো তৈরি করে অল ওভার দ্য কান্ট্রি বিক্রি করে। আর আজকে আমরা তাদের কাছে এই প্রোডাক্ট সম্পর্কে জানবো। তো ফারাজ কর্পোরেশনের ওনার আবদুল্লাহ ভাই আমাদের সাথে আছেন। আমি একটু আবদুল্লাহ ভাইকে জিজ্ঞাসা করে নিতে চাই, এখন পর্যন্ত ফারাজ কর্পোরেশন কতজন ব্যক্তিকে স্বাবলম্বী করার পথে এগিয়ে দিয়েছে এক্সপ্রেসো কফি মেকার দিয়ে? আমাদের অলমোস্ট ভাই, যদিও আমার ওভাবে মনে নেই, তবে মোটামুটি 5 থেকে 6 হাজারের বেশি পর্যন্ত মেশিন আমাদের অলমোস্ট সেল হয়ে গেছে। আচ্ছা, সবাই যারা নিচ্ছে ব্যবসার উদ্দেশ্যেই তো নিচ্ছে। জি, আপনি কমার্শিয়াল স্পেস বিভিন্ন বুফে টুফেতে এইসব সাইডে দেন না? রেস্টুরেন্টগুলোতে, বুফেগুলোতে খুব কম যায়, কিন্তু কমার্শিয়ালি মনে করেন যে যেসব বড় বড় ক্যাফেটেরিয়া আছে, রেস্তোরাঁ আছে, ম্যাক্সিমামই কিন্তু এই মেশিনটা ইউজ করে। কারণ নর্মালি একটা জিনিস আপনি দেখেন যে ভেন্ডর মেশিনগুলো আমি বদনাম করবো না, ভেন্ডর মেশিনের যে ব্যাপারটা থাকে নর্মালি প্রি মিক্স কিন্তু কফিগুলো থাকে, যেটা কিন্তু টেস্টটা কিন্তু ভালো থাকে না, স্বাভাবিক ব্যাপার। আর ওইখানে যে কোনো একটার উপরে ডিপেন্ডেবল হইতে হয়। জি জি, একটা ভ্যারাইটি আইটেম নাই। আপনি একটা চায়ের দোকানে গেলেন, আপনি চায়ের দোকানে আপনি চিনি অল্প খাবেন, হ্যাঁ, আপনি একটু চিনিটা বেশি খাবেন, অনেকে বল ভাই আমাকে দুধটা বাড়ায় দেন, ঠিক আছে? তো কিন্তু আপনি কিন্তু ভেন্ডর মেশিনে পাবেন না। ভেন্ডর মেশিনে যে মানে যে অপশনগুলো থাকে নর্মালি আপনার মনে করেন টেস্ট বার বা প্রিমিক্স, এগুলো তো সব প্রিমিক্স করা থাকে। তো আপনি যদি দেখেন একটা নর্মালি ব্যাপার, প্রিমিক্স এগুলো কিন্তু কারো হচ্ছে কেউ চিনি কম খেতে পারে, কেউ চিনি বেশি খেতে পারে, কেউ দুধ কম খায়, কেউ দুধ বাড়ায় খায়। আমি দুধ চায়ের কথা নর্মালি বলতেছি, বা রং চায়ের কথাই ধরেন আপনি। তো সেক্ষেত্রে কিন্তু এই ভেন্ডর মেশিন কিন্তু এই অপশনগুলো থাকে না। অথচ আপনি যদি একটা টঙের দোকানে যান, আপনার নর্মালি হচ্ছে কেটলি চা খাবেন, তখন অনেকে কী করে দুধ মানে কেউ দুধ বেশি খায়, কেউ দুধ কম খায়, কেউ হচ্ছে বলে যে ভাই আমাকে চিনি একটু বাড়ায় দেন বা আমাকে একটু কমায় দেন। সবার আবদার থাকে, সবার আবদার থাকে। আপনি কিন্তু এই মেশিনে সবার আবদার পূরণ করতে পারেন। আচ্ছা, নর্মালি টঙের দোকানে গ্যাসের উপরে ডিপেন্ডেবল হয়ে যেই খরচটা আসে, এক্সপ্রেসোতে যদি কনভার্ট হই কতটুকু খরচ কমবে? গ্যাসে আমি আপনাকে এই কথাটা মানে যারা আসলে ব্যবসা করতে চান এই কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। নর্মালি কেটলি যে চাগুলো থাকে আপনার অবশ্যই কিন্তু গ্যাস সিলিন্ডার ব্যবহার করতে হয়। তো আমার এক কাস্টমার যিনি খুব রিসেন্টলি আপনার ওই কেটলি থেকে কনভার্ট হয়ে মেশিনে আসছে, ওনার যে অভিজ্ঞতা আমি আপনাকে বলি, ওনার কথা হচ্ছে যে ভাই আমার প্রতি মাসে 4টা সিলিন্ডার লাগে নর্মালি। রানিং দোকান 4টা সিলিন্ডার তার নর্মালি লাগে। এছাড়া হচ্ছে সে শুধু দুধ চা রং চা বিক্রি করতো, আর কফিটা আসলে সচরাচর ওভাবে করতে পারে না, কারণ তার হচ্ছে প্রাইজের যে রেঞ্জ সেটা কিন্তু কম থাকে। তো আমার এই মেশিন ব্যবহার করার ফলে এখন হয়েছে কি আপনার তার মনে করেন 4টা সিলিন্ডার যেখানে অলমোস্ট আপনার 4টাতে 4800 থেকে 5000 5,500 টাকার মতো খরচ আছে নর্মালি, সেখান থেকে এই মেশিনে মাসে এখন মাত্র 1500 টাকা সর্বোচ্চ
আচ্ছা, এই মেশিনে অনেকে দাবি করে যে 250, 300, 500 টাকার ভিতরে বিদ্যুৎ বিল কমপ্লিট হওয়া সম্ভব। এটাও কি সম্ভব ভাই? একটু বুঝাই বলেন তো, আমরা কনফিউজড অনেক না সময়। আসলে আপনার এখন এটা ডিপেন্ড করে আপনি কতটুকু ব্যবহার করতেছেন। সচরাচর আমি একটু এক্সট্রিম লেভেলের একটা দোকানে আপনাদের আইডিয়া দিই যে রানিং দোকান যেরকম, তার প্রতিদিন না হলে 200 কাপের উপরে সে চা বিক্রি করে, মনে করেন 20 থেকে 40 50 কাপ সে কফি বিক্রি করে। তো ওই দোকানে আপনার মনে করেন হাইস্ট বলি সারাদিন সকাল 8টা থেকে বা সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত আপনি যদি ব্যবহার করেন, আপনি সর্বোচ্চ 1500 টাকার বেশি আপনার বিদ্যুৎ বিল আসবে না। আচ্ছা, চলেন কিছু কাজ করে দেখাই এটাতে কিভাবে কাজ করা যাবে, আর সব ধরনের উপকরণ সহকারে করা যাবে কিনা আমরা একে একে দেখাই, সব ধরনের চায় ক্যাটাগরি করা যাবে কিনা। তো ভিউয়ার্স, এখন আব্দুল্লাহ ভাই আমাদেরকে হেল্প করবেন, কিছু দেখাবেন যে কিভাবে এক্সপ্রেসো কফি মেকারটাতে আপনারা আপনাদের দোকানে কাজ করবেন, কিভাবে আপনারা চা কফি তৈরি করে আসলে টাকা ইনকাম করতে পারবেন। চলেন। আচ্ছা, আমি 5 কাপ পরিমাণ, হ্যাঁ এইটা কিন্তু এই নর্মালি এই কাপগুলোতে কিন্তু যারা কফি বিক্রি করে নর্মালি তারা কিন্তু 30-40 টাকার নিচে বিক্রি করে না, সচরাচর 40 টাকার নিচে বিক্রি করে না। তো ওই হিসাবে আমি কাপটা নিলাম, আমি পানি এখানে 5 কাপ মতো পানি নিলাম। আচ্ছা, আমি আগে প্রথমে আপনাকে রং চা করে দেখাবো। হ্যাঁ, রং চা করতে কি কি লাগবে? আপনার পানি লাগবে, চাপাতি লাগবে, পানি দেওয়া আছে। আমি আপনার অল্প হিসাব করে পরিমাণ মতো 5 টাকার মনে করেন 5 টাকা চাপাতি দিলাম। হ্যাঁ, আর হচ্ছে আপনার 5 কাপ, তো 5 টাকা চিনি দিলেন নাকি? 5 টাকা চিনি দিলাম। এখন হচ্ছে এই মেশিনের কাজটা এখন একসাথে 2টা কাজ করবে। এটাকে হচ্ছে পুরো কালারফুল করে, মানে হচ্ছে প্রিমিক্স করবে, ফ্লেভার আনবে এবং হচ্ছে গরম করবে, বয়লিং করবে। এটার কি সকালে একবার প্রেসারে দিলে হয়, তাই তো? জি, এটা একবার ফুল প্রেসার দিলে দেখেন, এটা দেখেন কালার আসছে কিন্তু অলরেডি। সচরাচর কিন্তু এতগুলো লাগে না, ঠিক আছে? দেখেন দারুণ কালার আসছে। মানে আমি যদি সকালবেলা একবার প্রেসার দেই এটাতে, সারাদিন ব্যবহার করতে পারবো? জি, আপনি এক প্রেসারে মনে করেন দিলে। এবং কত লিটার সাইজ এটা? এই টাঙ্কি সাইজের 25 লিটার। আচ্ছা, এটা তো ডাবলও আছে আপনার কাছে? এটা হচ্ছে 25 লিটার। চলেন দেখাই আমরা এখন 10 টাকা খরচে। হ্যাঁ, 10 টাকা খরচে নরমালি এগুলো কিন্তু চা পাতা আমি 10 টাকা করে হিসাব করলাম, দেখেন হয় কিনা। হ্যাঁ, 10 টাকা করে চা লাগেই এখন যে কোনো জায়গায়। রং চা এটা 10 টাকা ভরে দেয় না ভাই, আপনার তো অনেক মন ভরে দিলেন চা। দেখেন, দেখেন 10 টাকা করে কাপ বিক্রি করলো, 5 কাপ 50 টাকা। তো 5 কাপ 50 টাকা হইলে আপনার 10 টাকা খরচ। ইন টোটাল সব কিছু মিলিয়ে ধরেন, আর চা ধরেন আপনার এখানে একটু কম আছে, যাক আমি আপনার ধরেন এটা 5 টাকাই ধরলাম, এটা 10 টাকা করে ধরলাম, 45 টাকা 10 টাকা খরচে। রং চায় 35 টাকা প্রফিট। ঠিক আছে, এখন শুধু 5 কাপ। এখন সারাদিনে বেচার ক্যাপাবিলিটির উপরে ডিপেন্ড করবে যে আপনি কতটুকু বেশি আর্ন করবেন। এখানে যতটুকু রং চা আমি দিছি এতটুকু কিন্তু আপনি যদি হিসাব করেন এটা কিন্তু 10 টাকা হয় না, আরো বেশি হবে। না, অনেক বেশি, আপনি অনেক ভরে ভরে দিছেন। তো এখন আমি হচ্ছে আপনাদের দুধ চা করে দেখাই। এই একটার ভিতরে অনেকে বলে যে তেঁতুল চা, তারপরে মালটা চা, লেবু চা, সব চা করা সম্ভব। জি, সব চাই করা সম্ভব, কারণ যে আমি যেহেতু রং চা অলরেডি হয়ে গেছে, এখন হচ্ছে যে যার মতো করে ফ্লেভার মিক্স করে দিবে। তো এখন হচ্ছে আমি 10 টাকার এখানে অলরেডি আমাদের খরচ ছিল। 10 টাকার দুধ দেন। 10 টাকা দুধ দিই। দেখেন এখন আমরা কিন্তু দুধ চা করব, আর দুধ চায়ের কালারটা কিভাবে আসে সেটা আপনারা দেখবেন। 5 কাপ, কেউ চাইলে কনডেন্স মিল্কও দিতে পারেন। হ্যাঁ, সমস্যা নেই। 5 কাপ আমি ওই পরিমাণ দুধ দিছি, ধরুন আপনার 15 টাকা দুধ দিছি। আচ্ছা, চলে 15 টাকাই ধরি, ঠিক আছে। কনডেন্স মিল্কও চাইলে দিতে পারবেন, কেউ যদি চান গরুর দুধ দিবেন সেটাও দিতে পারবেন। এখন যে মিক্স হইল, ফেনা কতটুকু করলাম, অল্পই করলাম। এখান থেকে আবার কি সুন্দর হচ্ছে না, ফেনা হয়েছে। আরো বেশি ফেনা করে দাও। আরো বেশি হওয়া সম্ভব? জি, অবশ্যই সম্ভব। দুধ চায়ের ভেতরেও
কফির মতো এখানেই ভাই ফেনা হয়ে গেল। জি, এটা তো সম্ভব। অনেকে বলে যে ভাই আপনারা কিন্তু চাইলে পাউডার দুধ থেকে শুরু করে গরুর দুধ সবই কিন্তু দিতে পারবেন। হ্যাঁ, আমি আর একটু আবার করে দেখাই। দেখেন, অনেকে আবার চাই যে না ভাই আবার দেখাই, দেখছেন এটা কিন্তু উত্তপ্ত গরম ধোয়া উঠতেছে একদম। বাহ, গুড গুড। এবার আসি দুধ চা তো মিনিমাম 15 টাকা করে কপি। হ্যাঁ, কাপ হচ্ছে 15 টাকা করে। এটা নর্মালি ভাই আমরা যেভাবে দেখাচ্ছি এটাতে আপনি বাইরে মিনিমাম 20 টাকার নিচে কোনো মতে সেল করতে মানে নিজে সেল করা হয় না। আর আমরা তো জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি, বিক্রয় ব্যাপারটা আপনাদেরকে কাউকে শিখিয়ে দিতে হবে না। জাস্ট ধারণাটা দেওয়ার কারণ হচ্ছে এটা আপনি করতে পারবেন কিনা, আসলে কাজে হয় কি। আমাদের তাহলে খরচ হয় 10 টাকা আর 15 টাকা 25 টাকা খরচ। কত করে ধরবেন বলেন? আচ্ছা 15 টাকা করে যদি ধরি, হ্যাঁ 15 টাকা 4 করে 15 60 আর ওই পাশে 10 70। জি, 25 টাকা যদি ওই পাশে খরচও যায়, তাও দেখেন 55 টাকা 55 টাকা প্রফিট অন এভারেজ। 55 একদম সর্বনিম্ন 55। অনেকে কিন্তু এখান থেকে 80 টাকা 100 টাকা কিন্তু করতে পারবে। আমি তারপরে 55 টাকা দেখায় দিচ্ছি যে হ্যাঁ আপনার প্রফিট হয় কি না। তাহলে এখন বলেন প্রফিট করা এবং বিজনেস করা কি এটাতে সম্ভব? সম্ভব, অবশ্যই। এবার কি কফি করে দেখাবেন নাকি? এবার আমি হচ্ছে আপনাদেরকে কফি করে দেখাচ্ছি। ওকে, তো আব্দুল্লাহ ভাই এবার আমরা কফি করে দেখাই নাকি? চলেন আমরা এবার হচ্ছে মোস্ট ইন্টারেস্টিং পার্ট, আমি কফি করে দেখাবো। যারা আসলে বিজনেস এই মেশিনটা যারা নিতে চান, কেন নিবেন? কফির উদ্দেশ্যে নিবেন অনেকে, বা দুধ চা রঙের জন্য কফিটা এখন করে দেখাচ্ছি যে কতটুকু খরচ এবং কতটুকু প্রফিট। তো সবার আগে হচ্ছে আমি এখান থেকে দুধ নিয়ে 4 কাপ পরিমাণ আছে, তো পরিমাণ মতো দুধ নিয়ে নিচ্ছি। কফি ফেনা হবে তো ভাই নাকি? অবশ্যই অবশ্যই ভাই। 15 টাকা দুধ নিলাম। আর হচ্ছে মিক্স যেহেতু করবো তো প্যাকেট তো 5 টাকা করে। জি, প্যাকেট 5 টাকা। কিন্তু যারা আপনারা ব্যবহার করবেন তারা তো আর এটা ইউজ করবেন না, প্যাকেট করবেন না, তারা অবশ্যই কিনে নেবেন বড়টা। আচ্ছা, আপনি প্যাকেট হতে আমরা হিসাব করাতে সুবিধা হলো। হিসাব করাতে সুবিধা হয়েছে, কারণ 15 টাকার আরও 15 টাকার 30 টাকা চলে গেছে। 30 টাকাতে চিনি দিয়েন 10 টাকার নাকি? জি, 10 টাকার চিনি দিচ্ছি। ধরেন 40 টাকা ইনভেস্ট কিন্তু এবার বেশি লাভ বেশি করা লাগবে। সবই সম্ভব। ওকে, ঠিক আছে। ঠান্ডা পানিতে দেওয়া হইলো নাকি? ঠান্ডা পানিতে দিয়ে দিলাম, একদম দেখেন নর্মাল ঠান্ডা পানি। ঠিক আছে, এবার আমি দেখা যাক কালারটা দেখবেন। মিক্স হয়েছে, এখন ফেনাটা আসতেছে নাকি? জি, এই যে এখন মিক্স হইলো। এখানে একটা প্রেসার বাল্ব আছে, দেখেন ভাই কিন্তু এটা ঘুরে ঘুরে নিচ্ছে। এখন দেখেন মিক্স হওয়ার পরে এটা কিন্তু ফ্যানা দেখেন পুরা ভরে গেছে। ওয়াও ওয়াও, দেখছেন কতটুকু ফেনা হয়েছে? এবার আমি দেখাচ্ছি। কফি তো ভাই 40 টাকার নিচে বেচবে না কেউ, মিনিমাম 30 টাকা। বাহ, এখান থেকেও বের করা সম্ভব আরো? অবশ্যই। ভাই রে ভাই, দিলাম, মাথা নষ্ট। চমৎকার। আর একটু আছে কিন্তু যাকে আমি পরিমাণ বোঝার জন্য আমরা যদি 40 টাকা করে ধরি, 4 4 16 160 টাকা ভাই। 160 টাকা খরচ গেল ওই পাশে কত ভাই? 40 টাকা খরচ। 40 টাকা খরচ। 15 টাকা দুধ দিলাম, 15 টাকা কফি দিলাম, 10 টাকা চিনি দিলাম। ঠিক আছে, তো এখানে মোটামুটি দেখেন। তারপর আর একটু বাকি আছে। ঠিক আছে, তো প্রত্যেকটা আপনি প্রফিট এখানে দেখা যাচ্ছে। গুড। 40 টাকায় আপনার মনে করেন যে 120 টাকা প্রফিট, 120 টাকার মতো প্রফিট। আরও যদি ধরেন আর কেউ আর বলেন যে না ভাই এত করবো, আর একটু খরচ বাড়ান, আপনি 40 টাকা করে খেতে পারবেন না, উপরে একটু দিয়ে ডেকোরেশন টাইপের, বুঝতে পারছেন, হালকা একটু কফিটা দিয়ে দেন। হ্যাঁ, এই যে এখন কোথায় আছে যে আপনি 40 টাকা করে কফিটা বিক্রি করতে পারবেন না, আমাকে সেই জায়গাটুকু বলবেন। সব জায়গাতে এই কফি মিনিমাম 40 টাকা। দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি দিতে চাচ্ছে, 40 টাকার নিচে কেউ নিচেই করতে পারবে। সবকিছুর পরে আমরা তো সবকিছু দেখে নিলাম। এখন আপনাদের মেশিন সম্পর্কে জানতে চাই। আচ্ছা, এটার গ্যারান্টি, ওয়ারেন্টি, প্রোডাক্ট ফ্যাসিলিটি কি দিচ্ছেন আপনারা,
একটু বলেন। দেখেন ব্যাপারটা হচ্ছে আপনি জানেন যে ফারাজ কর্পোরেশন প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে সবসময় 100-100 ট্রাই করে। আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা 100-তে 100 দিচ্ছি। এখন এই মেশিনগুলো কিন্তু অনেকে বলতে পারেন ভাই বাজারে তো আরও অনেক মেশিন আছে, কেন আমি আপনাদেরটা নেব? আপনার থেকে নিতে হবে, আমাদের থেকে নিতে হবে দুইটা জিনিসের জন্য, প্রোডাক্টের কোয়ালিটির জন্য, কারণ আপনি দাম দিয়ে কিন্তু প্রোডাক্টটা নেবেন। এক হচ্ছে কোয়ালিটি, কারণ আপনি যে লং টার্ম ব্যবহার করবেন তো আপনার কোয়ালিটি অবশ্যই ভালো লাগবে। দ্বিতীয় কথা হচ্ছে সার্ভিস। ইলেকট্রনিক প্রোডাক্ট হয়তো যদি কোনো ক্ষতি বা কোনো সমস্যা হতে পারে, সেই ক্ষেত্রে এগুলো ব্যবসায়িক প্রোডাক্ট। আপনারা যারা হচ্ছে নিতে চান, দেখা গেছে যে অনেকে বলে ভাই আমি ঢাকার বাইরে নিব, তো আমার যদি বেশি সমস্যা হয় ভাই আমি আবার আনতে হবে, আবার আমার ঠিক করাতে হবে, আবার দেখা গেছে সার্ভিস পরে খরচ ভাই আপনি এগুলো টেনশনে কোনো কিছু নেই। ঢাকার বাইরে থেকে আমরা সর্বোচ্চ 3 দিনে আমরা সার্ভিস করে মাল সহ আপনার কাছে পাঠিয়ে দিব। যেমন ভাই এটা একজনের নিলে কিন্তু রুটি রুজি, এটা 2-3 দিন থাইমা থাকা আর বেশি হলে কিন্তু সমস্যা। তো যত দ্রুত সম্ভব আমরা ওইটা ট্রাই করি যে আচ্ছা ভাই ইটালিয়ান কয়েল, তাইওয়ানের বাল্ব না কি যেন, এগুলার ব্যাপারগুলো বলবেন না? আচ্ছা, এগুলা আসলে ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কোয়ালিটি ইটালিয়ান কয়েল ব্যবহার করা হয়েছে। আর এটার ব্যাপারটা হচ্ছে যে অনেকে বলে ভাই আপনি নিজে ইম্পোর্ট করেন না, ভাই কয়েল আমরা ইম্পোর্ট করি না, তবে বাংলাদেশের যে লাইসেন্সধারী যারা ইম্পোর্টার আছে তাদের থেকে আমরা এগুলো কয়েলগুলো নিয়ে আমরা ব্যবহার করি, এবং বাকি যে ম্যাটেরিয়ালসগুলো আছে এগুলো নিজেদের হাতে বানানোর শীট থেকে শুরু করে সব কিছু। ভিতরে যে সুইচটা আছে সেটা কোরিয়ান সুইচ অরিজিনাল, এখানে কিন্তু কোনো ডুপ্লিকেটের সুযোগ নেই, কারণ আমাদের প্রত্যেকটা মেশিন আপনি পার্টস রিপ্লেসমেন্টের গ্যারান্টি আছে। এবং যে মিটার যে এগুলো তাইওয়ান আছে, কিছু কোরিয়ার আছে, কিছু কোয়ালিটির উপর ডিপেন্ড করে। যেমন এটা হচ্ছে মেড ইন কোরিয়া, আমরা দেখতে পাচ্ছি, দেখেন মেড ইন কোরিয়া হিসকো। জি আচ্ছা, এবার আমরা একটু প্রাইস জানি সাইজ অনুযায়ী আপনার কাছে, আর কি কি ডিজাইন পাওয়া যাচ্ছে। এটা তো মনে হয় নতুন না, ব্ল্যাক কোটিং করা? জি, আমাদের এটা হচ্ছে নতুন সংযোজন, এটা আমাদের এটা হচ্ছে ব্ল্যাক স্টার মডেল। হ্যাঁ, আমাদের ফারাজ কর্পোরেশন ব্ল্যাক স্টার মডেল। এটা আমাদের কাছে প্রথমে এটার প্রাইসটা আমি দিয়ে শুরু করব। আচ্ছা, আমাদের এই প্রোডাক্টটার পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে 5 বছরের। আর মেশিন যতদিন টিকে থাকবে ততদিন লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনারা। ওকে, ঠিক আছে, 5 বছরের পার্টস রিপ্লেসমেন্ট, যে কোনো কিছু জ্বলে যাক পুড়ে যাক কোনো সমস্যা নাই, আমরা হচ্ছে আপনাকে সেটা ফ্রি অফ কস্টে সার্ভিস করে দিব। তাহলে এটা প্রাইস, এটার প্রাইসটা পড়বে 26,000 টাকা। 26,000 টাকা? জি, 26,000 টাকা, 5 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। এরপর যাদের একটু বাজেট কম, আচ্ছা, এটা কিন্তু 25 লিটার ট্যাঙ্ক, এটা ধারণ ক্ষমতা কিন্তু 25 লিটার। ওকে, এরপর হচ্ছে আমাদের দুইটা ভার্সন আছে 20 লিটারের। যাদের হচ্ছে বাজেটটা একটু কম কিন্তু কোয়ালিটিটা ভালো চান, তাদের জন্য এইটা রেড রোজ গোল্ড, এটা হচ্ছে ফারাজ কর্পোরেশনের রয়্যাল স্টার রেড রোজ গোল্ড মডেল। এটা হচ্ছে আপনার 3 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটার প্রাইস পড়বে আপনার 23,500 টাকা। 23,500। আর এটা অনেকের কাছে খুব পছন্দনীয় একটা কালার হয়ে থাকে, বা যাদের প্রাইস জি এসএস কালার, প্রাইসটা একটু কমের মধ্যে লাগবে, তাদের জন্য এটা আমাদের এই মেশিনটা 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটার প্রাইস পড়বে 16,000 টাকা। 16,000? জি, 16,000 টাকা পাবেন আমাদের এই মডেলটা। আচ্ছা, এই যে ডাবল যেটা বড় সাইজ, এই ডাবল মেশিনের সম্পর্কে একটু বলি। যাদের আসলে একটু বিজনেসের টাইপ ধরনটা একটু বড়, রানিং, প্রচুর রানিং, তাদের প্রচুর রাশ, দেখা গেছে একসাথে আপনার দুধ চা হোক, কফি, তো রং চা, অনেকে গরম দুধও বিক্রি করার চিন্তা ভাবনা করে। আপনি কিন্তু চাইলে এই মেশিনের সেই দুইটা কিন্তু করা সম্ভব। এক সাইড মনে করেন এটা যে প্রেশার টাঙ্কি ধারণ ক্ষমতা 30 লিটার, এটা টাঙ্কি ধারণ ক্ষমতা 30 লিটার, 2000 ওয়াটের কয়েল। ওগুলো কিন্তু যেগুলো আছে 1500 ওয়াটের কয়েল, এটা 2000 ওয়াটের কয়েল। এখানে হচ্ছে আপনার মনে করেন যে পানি ধারণ ক্ষমতা 30 লিটার, আর এটার প্রাইসটা হচ্ছে আপনার 28,000 টাকা। 28,000 টাকা? জি, 28,000 টাকা এটার প্রাইস পড়বে। 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা ইনশাল্লাহ পাবেন। আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি সারা বাংলাদেশে? সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে, আমরা ফুল টাকা অ্যাডভান্স নেই না। আপনার যে প্রোডাক্টটা পছন্দ হবে আপনি আমাদেরকে মেসেজ করেন বা ফোন দেন, আর হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তো সেক্ষেত্রে মাত্র 500 থেকে 1,000 টাকা, ডিপেন্ড করে আপনি কতটুকু দূরে থাকেন, সেখানে মাত্র 500 থেকে 1,000 টাকা আপনার অ্যাডভান্স করলে বাকি টাকাটা যখন
হাতে পাবেন, যে কোনো জায়গায় চার্জের সহ দিয়ে দিবেন। জি, আপনারা আমরা সেটা দিয়ে দিব। সরাসরি আসতে চাইলে অ্যাড্রেসটা বলে দিন। সরাসরি আসতে চাইলে অ্যাড্রেস আছে 49/51 নবাবগঞ্জ রোড, লালবাগ, ঢাকা 1211, বা বিজিবি 1 নম্বর গেটের পাশে সেকশন বটতলা পুলিশ বাড়িতে আসলে আমাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিপ্টে, ডিসক্রিপশনে, সেখানে মনে করেন যে আপনারা কল করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, তো আমরা তো সব কিছু দেখিয়ে দিলাম। যারা ফারাজ কর্পোরেশন থেকে রয়্যাল স্টারের এই চমৎকার প্রোডাক্টগুলো নিতে চান, এক্সপ্রেসো কফি মেকার নিয়ে স্বাবলম্বী হতে চান, ব্যবসায় একটা নতুন ইনকামের ধারা সৃষ্টি করতে চান, অবশ্যই ফারাজ কর্পোরেশনের সাথে যোগাযোগ করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।